সো এই হলো বক্স এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে 6টা বাচ্চা উঠছিল, যে ওই বক্সটা অনেকদিন খুলে রাখছিলাম ওই যে ওদের। এখন হলো আমি বক্সটাকে আবার দিয়ে দিচ্ছি। সো যেহেতু গরমের দিন, এটার মধ্যে যে এই পাশের ছিদ্র আছে কিন্তু অনেক গরম হয়ে যেত, যার কারণে আমি এই যে গেটটা খুলে রাখছিলাম যখন বেবিরা ছিল। এখন আসলে আরেকটা নতুন কাজ করছি যাতে সমস্যাটা কম হয়। এই যে দেখতে পাচ্ছেন, নেট দিয়ে আরেকটা জানলা বানাইছি আমি। এটাও রেখে দিছি যাতে শীতের দিনে আমি যাতে এটা আটকে দিতে পারি, আবার গরমের দিনে যাতে খুলে রাখতে পারি এভাবে। যার কারণে আমার বেবিদের এবার গরম অনেক কম লাগবে। সো এখন আমি আবার নতুন করে ব্রিডিংয়ে এটা দিয়ে দিব। সো সবাই আবার দোয়া করবেন এই বক্সে যেন, এটা খুবই একটা লাকি বক্স আলহামদুলিল্লাহ। সো বক্সটা এখন দিয়ে দিই।